নমস্কার। খবরদার কথা নয়। বসন্ত উৎসবের প্রতি বছরের মতো আবার আপনাদের সামনে একটি ছোট্ট অনুষ্ঠান নিয়ে আসছি। অনুষ্ঠানটি আজি বসন্ত জাগ্রত দ্বারে। বসন্তের শেষ লগ্নে পৌঁছে গেছে। ঋতুরাজ বসন্তের সাথে রবীন্দ্রনাথের সম্পর্ক অশোক, পলাশ, পিকরবের মতোই একাত্ম হয়ে রয়েছে। তিনি বলতেন, বসন্ত ঋতু সৃষ্টির ভাণ্ডার। কবিগুরু তার সৃষ্টি সম্ভারে এই সৃষ্টিশীল কালকে স্বীকৃতি দিয়েছেন হৃদয় উজাড় করে। মাঘের শীতের তীব্রতার পর ঋতুরাজ বসন্ত প্রকৃতিকে নতুন করে সাজিয়ে তোলে, মাতিয়ে তোলে। প্রকৃতি হয়ে ওঠে সজীব। বসন্তের আগমনে শেষ ঋতু হিসেবে আমাদের উচ্ছ্বাস, আবেগ, বিদায়ের বেদনার্ত মুহূর্ত যেন প্রকৃতিকে কাছে টেনে নেবার টান অনুভব হয় বারবার। আজ খবরদার কথা নয় এই উপস্থাপনাটি গানে গানে আমাদের প্রাণবন্ত করে তোলার ক্ষেত্রে আমরা আহ্বান জানিয়েছিলাম শিল্পী সামন্তা সাহাকে। প্রতি বছরের মতো তিনি আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আমরা কৃতজ্ঞতা জানাই। শুরু করছি আজি বসন্ত জাগ্রত দ্বারে। শিল্পীর কণ্ঠে প্রথম গান শুনব বসন্তের আগমন বার্তা ও প্রকৃতিকে এক সুরে বেঁধে এনেছে ওই শিরীষ বকুল, আমের মুকুল সাজিখানি হাতে করে। নমস্কার। এনেছো ওই শিরীষ বকুল, আমের মুকুল সাজিখানি হাতে করে। এনেছো ওই শিরীষ বকুল, আমের মুকুল সাজিখানি হাতে করে। এনেছো ওই কবে যে সব কুড়িয়ে দেবে, চলে যাবে দিগন্তরে। এনেছো ওই শিরীষ বকুল, আমের মুকুল সাজিখানি হাতে করে। এনেছো ওই পথিক তোমায় আছে জানা, পথিক তোমায় আছে জানা। করবো না গো তোমায় মানা, করবো না। যাবার বেলায় যেও যেও, বিজয় মালা মাথায় পরে। এনেছো ওই শিরীষ বকুল, আমের মুকুল সাজিখানি হাতে করে। এনেছো ওই তবু তুমি আছো যতক্ষণ, অসীম হয়ে ওঠে হিয়া তোমারি মিলন। তবু তুমি আছো যতক্ষণ, অসীম হয়ে ওঠে হিয়ায় তোমারি মিলন। যখন যাবে তখন প্রাণে, যখন যাবে তখন প্রাণে, বিরহ মন ভরবে ভরবে গো। গানে গানে ভরবে দূরের কথা সুরে বাজে। সকল বেলা ব্যথায় ভরে। এনেছো ওই শিরীষ বকুল, আমের মুকুল সাজিখানি হাতে করে। এনেছো
ছই শিরিষ বকুল আমের মুকুল সাজি খানি হাতে করে এনেছই। কবি গানটি লিখেছিলেন 28শে ফাল্গুন 1328 শান্তিনিকেতনে বসেই। শান্তিনিকেতনের বসন্ত উৎসব শুধু নয়, প্রকৃতির যে কোনো পর্যায়ে কবিগুরু গানটি গাইতে বলতেন। তিনি ভাবতেন প্রকৃতির সাজিখানি হাতে নিয়ে সুবাসিত উপঢৌকন নিয়ে বসন্ত বরণ করে নিচ্ছেন ব্যাপকভাবে। তাই বলেছেন, তবু তুমি আছো যতক্ষণ অসীম হয়ে ওঠে হিয়ার তোমারই মিলন। এবার দ্বিতীয় গানটি শিল্পী সামন্তা সাহার কণ্ঠে শুনব। ফাগুনের শুরু হতেই শুকনো পাতা ঝরলো যত। ফাগুনের শুরু হতে শুকনো পাতা ঝরলো যত, ফাগুনের শুরু হতে শুকনো পাতা ঝরলো যত, তারা আজ কেঁদে শুধায় সেই ডালে ফুল ফুটলো কি গো গো কও ফুটলো কত, ফাগুনের শুরু হতে শুকনো পাতা ঝরলো যত, ফাগুনের শুরু হতে। তারা আজ কেঁদে শুধায়, তারা আজ কেঁদে শুধায় সেই ডালে ফুল ফুটলো কি গো গো কও ফুটলো কত, ফাগুনের শুরু হতে শুকনো পাতা ঝরলো যত, ফাগুনের শুরু হতে। তারা কয় হঠাৎ হাওয়া এলো ভাসি, মধুরের সুদূর হাসি হায় খেপা হাওয়ায়, তারা কয় হঠাৎ হাওয়ায় এলো ভাসি, মধুরের সুদূর হাসি হায় খেপা হাওয়ায়, আকুল হয়ে ঝরে গেলেম শত শত, ফাগুনের শুরু হতে শুকনো পাতা ঝরলো যত, ফাগুনের শুরু হতে। তারা কয় আজ কি তবে এসেছে সে নবীন বেশে, তারা কয় আজ কি তবে এসেছে সে নবীন বেশে, আজ কি তবে এতক্ষণে জাগলো বনে যে গান ছিল মনে মনে, এতক্ষণে জাগলো বনে যে গান ছিল মনে মনে, সেই বারতা কানে নিয়ে যাই যাই চলে এইবারের মতো, যাই চলে এইবারের মতো, ফাগুনের শুরু হতে শুকনো পাতা ঝরলো যত, ফাগুনের শুরু হতে। তারা আজ কেঁদে শুধায়, তারা আজ কেঁদে শুধায় সেই ডালে ফুল ফুটলো কি গো গো কও ফুটলো কত, ফাগুনের শুরু হতে শুকনো পাতা ঝরলো যত। কবি এই গানটি লিখেছিলেন আগের যে গানটির কথা বললাম তার ঠিক একদিন পরে, অর্থাৎ 29শে ফাল্গুন 1328। কবি বসন্তের আগমনে পুরনো জীর্ণতা বা শুকনো পাতা ঝরে গিয়ে নতুন জীবনের ফুল ফোটার ব্যাকুলতা প্রকাশ পেয়েছে বারবার। কবি বলতে চেয়েছেন প্রকৃতির রূপান্তরের সাথে সাথে মানুষের মনের আবেগ বিচ্ছেদ ও নতুন জীবন তৈরি করার আকাঙ্ক্ষার এক সংমিশ্রণ ঘটেছে এই গানে। তাই কবি বলেছেন খ্যাপা হাওয়ায় আকুল হয়ে ঝরে গেলেন শত শত, এটাই বাস্তব। শিল্পী সামন্তা সাহা আজকের এই অনুষ্ঠান শেষ করবেন তার আরেকটি গান দিয়ে, সেটি হলো দিয়ে গেনু বসন্তের এই গানখানি। দিয়ে গেনু বসন্তের
গান খানি দিয়ে গেল বসন্তের বরষ ফুরায়ে যাবে, ভুলে যাবে, ভুলে যাবে, ভুলে যাবে জানি, দিয়ে গেল বসন্তের গান খানি দিয়ে গেল বসন্তের তবু তো ফাল্গুন রাতে এ গানের বেদনাতে, তবু তো ফাল্গুন রাতে এ গানের বেদনাতে আখি তব ছলো ছলো, আখি তব ছলো ছলো, এই বহুমানি দিয়ে গেল বসন্তের গান খানি দিয়ে গেল বসন্তের রাহিনা রহিতে বসে ফুরাইলে বেলা, তখনই চলিয়া যাব, শেষ হবে খেলা। চাহিনা রহিতে বসে ফুরাইলে বেলা, আসিবে ফাল্গুন পুন, তখন আবার শুনো, আসিবে ফাল্গুন পুন, তখন আবার শুনো, নবপথিকের গানে নূতনের বাণী দিয়ে গেল বসন্তের গান খানি দিয়ে গেল বসন্তের বরষ ফুরায়ে যাবে, ভুলে যাবে, ভুলে যাবে, ভুলে যাবে জানি, দিয়ে গেল বসন্তের কবিগুরু গানটি রচনা করেছিলেন 30শে মাঘ 1334-এ। বসন্তের আবহাওয়ায় কবি প্রিয়জনকে বিদায় জানানোর বা ভুলে যাওয়ার বেদনায় প্রতি মুহূর্তে তিনি যেন অনুভব করতেন, তার রচনাতে সেগুলি প্রকাশ পেয়েছে। কবি যেন এই গানের মাধ্যমে এক স্থায়ী স্মৃতির স্মারক রেখে যেতে চাইছিলেন। তিনি বলেছেন, বরফ ফুরায়ে যাবে, ভুলে যাবে জানি। কবি যেন বিরহের কথা স্মরণ করছিলেন বারবার। শিল্পী সামন্তা সাহাকে এই অনুষ্ঠান করার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। তিনি প্রতি বছর যখনই আমরা আহ্বান জানাই তিনি আমাদের সহযোগিতা করেন। আজকের এই অনুষ্ঠান শেষ করছি। আমার সাথে সহযোগিতা করেছিলেন শ্রী কৌশিক নাথ। আমার এবং কৌশিক নাথের পক্ষ থেকে শ্রীমতী সামন্তা সাহাকে কৃতজ্ঞতা জানিয়ে আমাদের অনুষ্ঠান শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।